এদিকে ওয়েট কাউন্টার এবং টেলিভার লাগানোর কাজ চলতেছে। ওয়েট কাউন্টার অলরেডি লাগানো কমপ্লিট, টেলিভারটা লাগানো হইলেই আমরা ডিরেক্ট বাড়ির উপরে উঠাবো। আমাদেরকে এখনও সামনের দিকে উঠতে পারতো, সামনের দিকে উঠলে কিন্তু হয় তেলি টাইনে নেওয়ার সাইতে ওয়ারটা স্লো আপ দিয়ে একটু সামনের দিকে উঠলে পরে ঠিক হয়, কিন্তু উঠতেছে না, ওই জায়গাতেই থাকবে। ওইভাবে টাইমের জন্য একবারে সমতলে নিচের দিকে নামাবে, বুঝছো?